আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার প্রথম মেট্রো রেল যাত্রা। তো অনেক দিনের ইচ্ছে ছিল মেট্রো রেলে ওঠার জন্য, কারণ বাংলাদেশেই প্রথমবার মেট্রো রেল চালু হয়েছে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত। তো অনেকে অনেক রিভিউ দিয়েছে, অনেকে অনেকবার করে উঠেছে, ছবি ভিডিওস আপলোড করেছে। তো অনেক সময়ের জন্য আসলে যাওয়া হয়নি। তো একদিন সময় করে হুট করে আমরা চলে যাচ্ছি মেট্রো রেলের জন্য। তো আমরা চলে এসেছি। আমরা হচ্ছে আগারগাঁ থেকে উঠবো, যেহেতু বিকেলের দিকে গিয়েছিলাম। সো হচ্ছে ফার্মগেটের যে স্টেশনটা ছিল ওটা বন্ধ ছিল, এই জন্য আমরা আগারগাঁ থেকে উঠেছি। তো আমরা প্রথমেই গিয়ে 2 তলা থেকে টিকিট কেটে নিয়েছি। দেন হচ্ছে 3rd ফ্লোরে গিয়ে ওয়েট করছি মেট্রো রেল আসার জন্য। যেহেতু ফার্স্ট টাইম উঠবো, তো অনেক বেশি এক্সাইটেড লাগছে, ভালো লাগছে অনেক। তো এই তো মেট্রো রেলও চলে এসেছে। যেহেতু কিভাবে উঠতে হয়, কেমন করে উঠতে হয়, আসলে সব কিছুই আজকেই নতুন ছিল, কারণ এইবার প্রথমবার বাংলাদেশে হচ্ছে এরকম মেট্রো রেল চালু হয়েছে। তো অনেকের কাছেই নিয়মটা অনেকটাই অজানা। তো অনেক সুন্দর করে আসলে স্টেশনটা সাজানো হয়েছে। অনেকটা আমার কাছে মনে হয়েছে যে আমরা এয়ারপোর্টে যখন যাই অনেক সিকিউর, ওরকম সিকিউরিটি মনে হয়েছে। তো আসার পরেই হচ্ছে ডোর ওপেন হয়ে যায় অটোমেটিক্যালি। তো কয়েক সেকেন্ড ডোর ওপেন থাকে, এর মধ্যেই সবাইকে ঢুকে যেতে হবে। তো আমরা আসার সাথে সাথে ঢুকে পড়েছি। তো সাথে সাথে স্টার্ট হয়ে যায়, কয়েক সেকেন্ড মাত্র স্টপ থাকে। তো দেন হচ্ছে আমরা যাচ্ছি উত্তরার দিকে। আমরা আগারগাঁ থেকে উত্তরা থেকে আবার আগারগাঁতেই চলে আসব। তো অনেক বেশি ভালো লাগছে, কারণ এত শর্ট টাইমে মানুষ এখন চলাফেরা করতে পারছে। নর্মালি হচ্ছে ধানমন্ডি থেকে আগারগাঁ বা উত্তরা যেতে অনেক বেশি টাইম লাগে, 2-3 ঘন্টা টাইম লেগে যায়, যেহেতু অনেক বেশি জ্যাম থাকে। বাট মেট্রো রেলের মধ্যে একটু জ্যাম ছিল না, অনেক স্পিডে চলছিল। আর একটু পরপরই হচ্ছে যেহেতু স্টেশন, তো থামছিল, বাট অনেক বেশি ক্ষণ থামে না। অনলি 5 to 10 সেকেন্ড মেবি এরকম স্টপ থাকে, এর মধ্যে মানুষ যায়। এই জন্য আর কি সময় খুবই কম লাগে, 5 থেকে 10 মিনিটের মধ্যেই দেখা যায় পৌঁছে যায়। জ্যামের কোনো ঝামেলা নেই। তো এখন মনে হয় যে উত্তরাও অনেক কাছে চলে এসেছে। অন্যান্য সময় গাড়িতে গেলে জ্যাম থাকলে তো কথাই নেই, 2-3 ঘন্টা, অনেক সময় 4 ঘন্টাও লেগে যায়। আর জ্যাম না থাকলে তো মিনিমাম 1.5 থেকে 1 ঘন্টা টাইম লাগে। তো ওই জিনিসটাই আমরা মাত্র 10 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি। জাস্ট আই ক্যান ইমাজিন কত আপডেট হয়ে গিয়েছে বাংলাদেশ। তো এর জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত। তবে হচ্ছে ঢাকার মধ্যে না থেকে পুরো বাংলাদেশের মধ্যে এরকম একটা ব্যবস্থা থাকলে আরও অনেক বেশি ভালো হবে। মানুষের এত কষ্ট দুর্ভোগ অনেকটাই কমে যাবে, যারা রেগুলার উত্তরা থেকে ধানমন্ডিতে বা মতিঝিলে জব করেন, যাতায়াত করতে হয়, তাদের জন্য অনেক বেশি সুবিধা হয়েছে। একটা জ্যামের যে ঝামেলা, সেটা থেকে মানুষ অনেকটাই মুক্তি পেয়েছে। তো আপনাদের দেখাচ্ছে একটা স্টেশনে এসেছে। তো এখানে কতক্ষণ বিরতি দিচ্ছে আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো স্টপ হওয়ার সাথে সাথে ডোর অটোমেটিক্যালি ওপেন হয়ে যায়, যেহেতু এই স্টেশন থেকে কেউ উঠবে না। সো দেখতেই পাচ্ছেন অনেকটাই ফাঁকা। তো এইমাত্র 5 থেকে 10 সেকেন্ডের মতো ওপেন থাকে, দেন অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যায় এবং সাথে সাথে স্টার্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আবারও স্টার্ট হয়ে গিয়েছে। এখানে আমি কোনো এডিট করিনি, আপনাদের দেখার সুবিধার জন্য, যাতে আপনারা সময়টা গেস করতে পারেন কত টাইম থামে, কতক্ষণ থামে, কিভাবে ওপেন হয়, ক্লোজ হয়, সব কিছু দেখানোর জন্যই হচ্ছে আমি পুরো ভিডিওটা করেছি। তো আপনাদের বাইরের ভিউটাও দেখিয়ে দিচ্ছি। এই তো আমরা উত্তরা চলে এসেছি, এখন আমরা একটু নেমেছি, এখানে একটু ঘোরাঘুরি করব। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা চলে যাচ্ছে। ওরা কোনো বিরতি দেয় না, 5 থেকে 10 সেকেন্ডের মতোই গ্যাপ দেয়। দেন হচ্ছে আমরা একটু নিচে যাচ্ছি, কিছু নাস্তা করব এখানে।
যেহেতু বিকেল টাইম, তো এখানে কিছু খাবারের শপ আছে। তো সিপি 5 স্টার আছে, পাশে ফুচকা, চা, এগুলো অনেক কিছুই পাওয়া যায় চটপটি। দেন হচ্ছে আমরা হচ্ছে সিপি 5 স্টারে ঢুকে পড়েছি। তো ওখানেই দেখছি একটা হচ্ছে বিড়াল ছিল। তো এই ক্যাটটা হচ্ছে এই দোকানের যে মালিক, তার নিজের ক্যাট, এখানেই থাকে। তো আমি ক্যাটটাও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার বেবি যেহেতু ছোট, ও অনেক পছন্দ করে ক্যাট দেখতে। দেন আমরা খাবার অর্ডার করেছি, সবগুলো আইটেমই আমরা একটা দুটো করে ফার্স্টে অর্ডার করেছিলাম, পরে মনে হয়েছে আরও লাগবে। দেন হচ্ছে আমরা আবার চিকেন নাগেটসটা আরও অর্ডার করেছিলাম, কারণ ওটাই সবাই বেশি পছন্দ করছিল। দেন আমি হচ্ছে পাশের দোকান থেকে ফুচকা অর্ডার করেছিলাম, এখানে ওনারা দিয়ে গিয়েছে। তো ফুচকা প্রথমে 2 প্লেট অর্ডার করেছিলাম, তারপরে মনে হয়েছে আরও লাগবে, দেন আর 1 প্লেট অর্ডার করেছিলাম। যেহেতু কয়েকজনে গিয়েছিলাম, মজা হয়েছিল অনেক। দেন আবার আমরা চলে যাচ্ছি, এখানে আবার টিকিট কাটতে হবে। তো টিকিট কাটছি। তো আমার কাছে নিয়মগুলো অনেক বেশি ভালো লেগেছে, যে কেউ এখানে ঢুকতে পারবে না বা অনেক বেশি ক্রাইসিস এরকমও না, মোটামুটি ফাঁকাই ছিল। তো অনেক বড় স্টেশনটা, নিচ থেকে মনে হয় যে অনেক ছোট, বাট আসলে অনেক বড় ছিল। দেন যাওয়ার সময় মোটামুটি কিছু লোক ছিল। দেন আমরা চলে যাচ্ছি আবার আগারগাঁয়ে নামতে হবে, কারণ হচ্ছে পরে স্টেশনগুলো ক্লোজ হয়ে গিয়েছে অলরেডি। আসার সময়ও ক্লোজ দেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন, আসলে প্রথম জার্নি মেট্রো রেল অনেক বেশি ভালো লেগেছে, আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। তো হচ্ছে যেহেতু ঢাকা ধানমন্ডি থেকে উত্তরা অনেকটাই কাছে চলে এসেছে, এমনকি ধানমন্ডি থেকে মতিঝিলে গেলেও অনেক বেশি কম সময় লাগে, 10 থেকে 15 মিনিট এরকম টাইম লাগে। তো এত শর্ট টাইমে যাতায়াত আসলেই অনেক বেশি মানুষ উপকার পেয়েছে। তো দেখতে পাচ্ছি যে অনেকেই নতুন আজকে এসেছে আমাদের মতো, মেট্রো রেলটা কীভাবে আসলে উপভোগ করার জন্য অনেকেই আজকে এসেছে। প্রথমবার যারা উঠেছে তাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এবং পুরনো যারা কিছুদিন ধরেই যারা চলাচল করছে তাদের কাছেও শুনলাম অনেক বেশি তারা উপকার পেয়েছে। জ্যামের ঝামেলা ছাড়াই তারা চলাচল করতে পারছে। তো এখানে অনেকগুলো স্টেশন, 2-3 মিনিট পর পরে দেখা যাচ্ছে যে স্টেশন আছে। তো এই তো আমরা চলে এসেছি আগারগাঁতে, আমরা সবাই নেমে যাচ্ছি। আসলে আজকের জার্নিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে হচ্ছে মানুষের সুবিধার জন্য দেওয়া আছে কোন দিকে যেতে হবে, আউটসাইড কোন দিকে, সব কিছুই দেওয়া আছে। তো আরও বেশি ভালো লেগেছে যে এখানে হচ্ছে স্কেলেটার দেওয়া আছে, যাতে মানুষের যারা একটু বয়স্ক বা সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হয় 3 তলা, তারা অনেক সুবিধা পাচ্ছে, যেহেতু স্কেলেটার দেওয়া আছে অনেক ইজিলি যেতে পারছে। তো এই তো আমরা নিচে চলে যাচ্ছি। আজকের জার্নিটা অনেক বেশি ভালো ছিল, ফার্স্ট টাইম আমরা হচ্ছে মেট্রো রেল জার্নি করলাম। তো আপনারাও যদি যান কীরকম লেগেছে আমাদের অবশ্যই জানাবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিওস।